বন্ধুরা এতক্ষণ যে সব রিংটোন শুনলেন, এই সব রিংটোন যদি আপনাদের ফোনে অ্যাড করতে থাকেন তাহলে আজকের ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করতে থাকেন, কারণ আজকের ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা রমজান মাসের রিংটোন আপনাদের ফোনে অ্যাড করতে পারবেন খুব ইজিলি ভাবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আর চ্যানেলে নতুন হয়ে যাবে সাবস্ক্রাইব করে রাখেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখেন যাতে নেক্সট টপিক আপনারা অনেক হেল্পফুল হতে পারে। তো এই কাজটি করার জন্য সর্বফার্স্ট প্লে স্টোরে এসে সার্চ দিবেন রমজান রিংটোন লিখে। তো সার্চ দেওয়ার পর 3 নাম্বার যে অ্যাপ্লিকেশনটা আসবে এটা ইনস্টল দিয়ে নেবেন, অথবা আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে কাজের সুবিধার্থে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ডাইরেক্ট ইনস্টল করে ওপেন দিবেন। তো দেওয়ার পর এখান থেকে মোটামুটি ভালো অনেকগুলো রিংটোন পেয়ে যাবেন, রমজান মাসের অনেকগুলো রিংটোন পেয়ে যাবেন। তো এইগুলো অ্যাড করার জন্য কি করতে হবে, কিছুই করা লাগবে না, সরাসরি এই অপশনটা একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা পুরোপুরি কন্টিনিউ করবেন। তো অ্যাডটা পুরো দেখিয়ে নেওয়ার পর এখান থেকে ক্লোজ অপশনে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনার কিতে সেভ করতে চান, একটা সেট এর কল রিংটোন, অ্যালার্ম, নোটিফিকেশন, ডাউনলোড রিংটোন। তো তারপর এখান থেকে শেয়ার করে দিতে পারেন। তো এখান থেকে চাইলে আপনার ডাউনলোড ক্লিক দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আর যদি রিংটোনে দিতে চান সরাসরি রিংটোনে ক্লিক দিয়ে যে অ্যালাউ পারমিশনে ক্লিক দিবেন, দেওয়ার পর এটা অ্যালাউ করে দিবেন, ব্যাগে চলে আসবেন, আবার ক্লিক দিবেন, রিংটোন কিন্তু সেভ হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব ইজিলি ভাবে কিন্তু আমাদের রমজান মাসের রিংটোনগুলো আমাদের ফোনে অ্যাড হয়ে গেছে, চাইলে আপনারা চেঞ্জও করতে পারবেন সেম পজিশনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ওকে কমেন্ট করে জানিয়ে দেবেন নেক্সট কোন টপিক নিয়ে ভিডিও চান। আল্লাহ হাফেজ গাইস।